হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকে নিয়ে এসেছি বস্তা ফুচকার बस्ता टोकरी टोकरी তাই না? पानीपुरी का टोकरी है ये, तो हम इसमें खाएंगे आज। বহুত দিন একই রকম স্টাইলের প্লেটে খাচ্ছিলাম, যেটা একদম বড় টাইপের লাগছিল। তো যেন আজকে বাড়িতে এটা মনে হচ্ছে একদম যেন একটা দোকানে এসে টोकरी ফোকরি নিয়ে একদম চলো তো আজকে স্টার্ট একদম করি। হ্যাঁ, স্টার্ট করি, বেশি বক বক না করে। ইয়েস, আই এম ভেরি এক্সাইটেড, কারণ এইভাবে নেওয়াটা খুব চাপের। কে খাবে? তুই না, তুই তুই না, তুই খা। আমি স্টার্ট করে দিচ্ছি, তুই খা। ওকে চলো। 1 2 3 গাইস তোমরা গুনবে। ও বুঝছিস তো? গাইস তোমরা গুনবে। এখান থেকে বের করে আবার গোনাটা ইম্পসিবল। 5টা খেলি নাকি? নিজের খাবারটা গুনতে হয়। 10টা ঠাস করে দিয়ে দেবো একটা। 10টা বলে আবার, গুনিনি যখন যা ইচ্ছে তাই বলে দেবো। আমারটা গুনবো, খেয়ে কটা খাচ্ছি, তখন তোরটা একদম তুই ঢেলে গুনবি। অনেক টাইম আছে। এইভাবে কি খায়? টক জলটা কেমন? আজকে তো মনে হচ্ছে পুরো ফাঁকা করে দিবি তুই। বাবা, তোর এইটুকু মোটে স্যারাক করে ঢুকে গেল। দেখতে দেবো না, চুপচাপ খা। এমনিতেও জিতবি তুই, ভাবার কি আছে।
কটা খেলাম? কাউন্ট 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 কাউন্ট। আমি কি করে কাউন্ট? এই তো দেখাই যাচ্ছে সব হাতে একটা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 30টা খেয়েছি? ইয়েস ইম্পসিবল। ইয়েস, আগে আমি খাই তারপর দেখছি। ওকে 30টাই খেয়েছি। চলো রেডি 1 2 3 অ্যান্ড আমি স্টার্ট। আমার খুব সমস্যা হয়ে গেল খেতে। আমি এবার নিয়ে খাবো কেমনি? আমার মনে হয় না 30টা পারবে বলে। এভাবে নেবে, এভাবে খাবে। আমি ওখান থেকে নিয়ে খেতে পারি? She is playing it right ধীরে সুস্থে। আমি অফসাইডে বসে আছি। Last time this thing happened with me. It's burning. জ্বলছে এগুলো। খাবো।
কোথায় কোথায় হেরেই গেছিস বোঝা যাচ্ছে। হারার কারণটা আমি বলছি, তুই বাহার থেকে তুলবি, টপাস করে পড়বি আমার ডান সাইডে। আজকেও বলছে গাইস, এতদিন বলেনি। কারণ আজকে আমি একটা নোটিস করিনি, আজকে ক্লিয়ারলি বললাম। এক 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 নম্বর হচ্ছে আমি খুবই স্লো খেয়েছি আজকে, 2 নম্বর হচ্ছে খুবই ঝাল লাগছিল, আর 3 নম্বর হচ্ছে যে আমার ডান সাইডে, তো আমাকে এভাবে তুলে এখান থেকে নিয়ে খেতে হচ্ছে, আরও এভাবে তুলবে, এভাবে দেবে, টাপাস করে পড়বে। দেখ দেখ তুই দেখ, আমি এখান থেকে তুললাম, এখান থেকে হাতটা বাড়ালাম, তুই এভাবে তুলবি, এভাবে নিবি, টাপাস করে পড়বি। তা আমাকে তুলতে হচ্ছে, ওপাশ থেকে নিতে হচ্ছে। তো গাইজ, এই টকরিতে ছিল 50, ওই টকরিতেও ছিল 50। কতগুলো খেয়েছি কেউ জানি না, এখন এমনি খেয়ে যাচ্ছি। গোনার দায়িত্ব তোমাদের, বুঝে তোমরা কমেন্ট করে জানাবে। না না না, খাওয়ার আগে পর্যন্ত ওই উইনার, ক্লিয়ার উইনার। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা তো আরো অবশ্যই করো। আমাদের আগের ভিডিও। 1 সেকেন্ড, কারণ আমি দেখেছি জাস্ট যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের মধ্যে জাস্ট মানে কিছু পার্সেন্টেজ, আমি এখানে দিয়ে দিচ্ছি, কিছু পার্সেন্টেজ দেখো, বাকিরা নন সাবস্ক্রাইবার। তো প্লিজ যারা উইদাউট সাবস্ক্রাইবার দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, এটুকু তো করতেই পারো। আর অবশ্যই কমেন্ট করে যাও নেক্সট কি চ্যালেঞ্জ ভিডিও আমরা আনতে পারি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এক্স্যাক্টলি। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। স্টে টিউন।